একটি ছোট্ট গ্রামের পাশে এক বিশাল বন ছিল। সেই বনের মাঝে ছিল একটি প্রাচীন বটগাছ। বটগাছের শাখা প্রশাখার মাঝে বাস করত এক রঙিন প্রজাপতি, যার নাম ছিল রঙিলা। রঙিলা ছিল বনের সব প্রাণীদের প্রিয়। তার রঙিন পাখা যখন সূর্যের আলোয় ঝলমল করত, তখন পুরো বন যেন রঙের বন্যায় ভেসে যেত। একদিন রঙিলা তার বন্ধুদের সাথে খেলা করছিল। হঠাৎ করে সে একটি ছোট্ট মেয়ে দেখতে পেল। মেয়েটি খুব দুঃখী মুখে বসেছিল। রঙিলা উড়ে এসে মেয়েটির কাঁধে বসে জানতে চাই, তুমি কাঁদছ কেন? মেয়েটি বলল, আমার নাম সোহা। আমার মা বাবা অনেক দূরে কাজে গেছে, আর আমি একা একা ভয় পাচ্ছি। রঙিলা মেয়েটিকে সান্ত্বনা দিয়ে বলল, চলো, আমি তোমাকে আমার বোনের বন্ধুদের সাথে পরিচয় করিয়ে দেব। আমরা সবাই মিলে তোমার ভয় দূর করব। রঙিলা সোহাকে নিয়ে বনের মাঝে উড়তে লাগল। তারা গেল কাঠবিড়ালির কাছে, পাখিদের কাছে, এমনকি সেই প্রাচীন বটগাছের কাছে। সবাই সোহাকে আন্তরিকভাবে স্বাগত জানাল। তারা সোহাকে বিভিন্ন মজার গল্প বলল আর মিষ্টি ফল খেতে দিল। সোহা ধীরে ধীরে তার মন থেকে ভয় দূর হতে লাগল। সে বুঝল প্রকৃতি কতটা সুন্দর আর বন্ধুত্বপূর্ণ হতে পারে। দিন শেষে সোহা আর রঙিলা একসাথে সূর্যাস্ত দেখতে লাগল। সোহা তখন বলল, রঙিলা, তুমি আমার জীবনের সেরা বন্ধু। রঙিলা মুচকি হেসে বলল, বন্ধুত্বের জন্য ধন্যবাদ সোহা। তুমি কখনোই একা নও। এই বন আর তার সব প্রাণী তোমার বন্ধু। সেই থেকে সোহা আর রঙিলা প্রতিদিন একসাথে খেলা করত আর বনভূমির আনন্দ উপভোগ করত। তাদের বন্ধুত্ব আরও মজবুত হয়ে উঠল, আর সোহা বুঝতে পারল প্রকৃতির সাথে বন্ধুত্ব করাই জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ। You know what to do with that big fat butt. Wiggle, wiggle, wiggle. Wiggle, wiggle, wiggle.